আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো যাই হোক, আজকে ভিডিও হচ্ছে যে এই গ্রাইন্ডার মেশিনটির প্রিমিয়াম খারাপ। তো আমরা এটার আজকে সামনের মাথার যে প্রিমিয়াম, এই প্রিমিয়ামটা চেঞ্জ করব। তো দেখেন যেটার প্রবলেম কি। দেখেন এই যে স্টার্ট হয়েছে, দেখেন যেটাতে ক্যার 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 আওয়াজ করে, মানে প্রিমিয়ামটা হচ্ছে আপনার স্লিপ খাইতেছে। দুইটা প্রিমিয়াম থাকে এটার ভিতরে। এই যে দেখেন যে কট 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 একটা আওয়াজ করতেছে। কটকট আওয়াজের মানে হলো যে প্রিমিয়াম খারাপ হয়ে গেছে। তো আমরা প্রিমিয়ামটা আজকে চেঞ্জ করব। তো প্রিমিয়াম চেঞ্জ করার আগে একটি কথা বলে নিই যে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখার আগে এবং পরে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। আর অবশ্যই মানে প্রতি ভিডিওতে একটি কথা বলে থাকি যে আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। কারণ সম্পূর্ণ ভিডিও যদি না দেখেন তাহলে আপনারা এই কাজগুলো শিখতে পারবেন না। এটা কোনো অভিনয় না, কোনো নাটক না যে আপনারা একটু দেখে হাইসে খেলা ভিডিওটা দেখা শেষ করে দিলেন। এটা হচ্ছে একটা হাতের কাজ, এটা একটা টেকনিক্যাল জিনিস। যদি আপনারা শিখতে পারেন এটা আপনাদের ভবিষ্যতে কাজে লাগবে, এটুকুই। তো আমার এটা প্রিমিয়াম খুলছি আমি, দেখেন যে প্রিমিয়ামের লকটা খুলতে হবে। তো লক খোলার লক প্লাস আছে, বাট আমার কাছে নাই। সো আমি এটা টেস্টার দিয়ে খুলবো। তো দেখতে থাকি যে টেস্টার দিয়ে কীভাবে লক খুলতে হয়। সব সময় তো আপনার যন্ত্র করে থাকে না, যার জন্য অনেক সময় অনেক বুদ্ধি করে খুলতে হয়। তো এটা সহজ খোলার সিস্টেম হচ্ছে একটা লক প্লাস থাকলে আপনি লক প্লাস দিয়ে চার দিলেই এটা খুলে যাবে। সো আমার কাছে লক প্লাসটা নাই এই মুহূর্তে, যার জন্য আমি এটা টেস্টার দিয়ে খুলতেছি। তো এই যে লকটা খোলা হয়ে গেছে। এখন প্রিমিয়ামটা টান দিলেই বের হয়ে আসার কথা, কিন্তু আসে নাই। যাই হোক, বের হয়ে গেছে। এখন আমরা বেশি কিছু না, জাস্ট এই প্রিমিয়ামটা চেঞ্জ করব। এটা হচ্ছে প্রিমিয়াম, এই প্রিমিয়ামের দাঁতগুলো ক্ষয় হয়ে গেছে। তো আমি এটা চেঞ্জ করে এখানে নতুন একটা প্রিমিয়াম ইউজ করব একই মাপের। এটা হচ্ছে ক্রাউনের 1000 ওয়াটের একটি মেশিন। তো এই প্রিমিয়ামটা হচ্ছে নতুন প্রিমিয়াম, তো আমরা এটাই ইউজ করব। তো দেখা যাক, এখনও যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেই অনুগ্রহ করে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেন। তাহলে আমার ভিডিওটি সর্বপ্রথম আপনার মোবাইলের ডিসপ্লেতে চলে যাবে এবং যে কোনো ভিডিও আপনি প্রথম দেখতে পারবেন। তো আর দেরি না করে এখনই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেন। দেখতেছেন যে প্রিমিয়ামটা লাগানো হয়ে গেছে। জাস্ট একটা প্রিমিয়াম, এটার কাজ খুব বেশি কিছু না। আপনারা চাইলে আপনাদের মেশিন আপনারা নিজেই ঠিক করতে পারেন, বা যদি কোনো মিস্ত্রির প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার অ্যাড্রেস সম্পূর্ণ দেয়া আছে, বা কোনো পরামর্শের জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কোনো প্রবলেমের জন্য হলেও যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য এনি টাইম আমার ইউটিউব দরজা ওপেন করা আছে। আপনারা যে কোনো সময় আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আইটি লাইক করে জানাবেন, আর যদি ভালো না লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। প্রিমিয়াম তো লাগানো হয়েই গেছে, তারপর নাটগুলো লাগানো হচ্ছে। তো ভিউয়ার্স, দেখতে দেখতে আমাদের কাজ শেষ হয়ে গেছে, নাট টাট সবই টাইট দেওয়া হয়ে গেছে। আর কিছুক্ষণ আছে ভিডিওটি। তো যাই হোক, এখনও যারা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে নেয় একটু সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। এই যে মেশিনটা এখন চলতেছে, দেখেন যে কত সুন্দর সাউন্ড, কোনো প্রকার 19-20 সাউন্ড নেই। এটা হচ্ছে অ্যাকুরেট সাউন্ড। আর সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।